অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না, খোকাকে শুইয়ে দাও, খোকাকে শুইয়ে দাও, তোমার বুকের রোম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও, গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে, তোমার ভুরুর মতো সরু চাঁদ, তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে। কুমোরপাড়ার বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধহয় ভেঙে গেছে জলের তোড়ে, অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায়। নলবনের ধার দিয়ে পানবরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়েছে ঘোলা জলে, আমাদের অভাবের মতো, ঠিক আমাদের কপালের মতো। আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও, তবু কেনই গঞ্জ হাসিতে উছলে ওঠে, তবু কেনই স্টিমার শস্যেতে ভরে ওঠে। আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব পাঁজরকে গুঁড়িয়ে যায়? শোনো, বাইরে এসো, বাঁকের মুখে পরাণ মাঝি হাঁক দিয়েছে, শোনো বাইরে এসো, ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি। খোকাকে শুইয়ে দাও, বিন্দার বউ শাঁকে ফু দিয়েছে, এবার আমরা ধান তুলে নিয়ে মুখ বুঝিয়ে মরবো না, এবার প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদবো না, এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। বাঁকের মুখে যাও কে, লণ্ঠনটা বাড়িয়ে দাও, লণ্ঠনটা বাড়িয়ে দাও। আমাদের হাঁকে রূপনারায়ণের স্রোত ফিরে পাক, আমাদের সর্কিতে কেউটে আধার ফর্সা হয়ে যাক, আমাদের হৃৎপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়েও তীব্র আমাদের গতি, শাসনের মুগুর মেরে আর কত কাল চুপ করিয়ে রাখবে। আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে, এসো বাইরে এসো, আমার হাত ধরো, পরাণ মাঝি হাঁক দিয়েছে।